মনু নদী বেষ্টিত কুলাউড়া উপজেলার হাজিপুর, পৃথিমপাশা, শরীফপুর ও টিলাগাঁও সহ ৭টি ইউনিয়নে লক্ষাধিক মানুষের বসবাস। তবে এই নদীতে কোনো সেতু না থাকায় যুগের পর যুগ এ অঞ্চলের বাসিন্দাদের যাতায়াতের ক্ষেত্রে দুর্ভোগ নিত্যসঙ্গী। একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যাতায়াতের ক্ষেত্রেও রয়েছে চরম বিড়ম্বনা। সমস্যা থেকে রেহাই পাওয়া সহ ভারতের ত্রিপুরা রাজ্যের সাথে আমদানি রপ্তানির লক্ষ্যে শরীফপুর সড়কে ২৩৩ মিটার রাজাপুর পিসি গার্ডার সেতু নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। সেতুর দুপাশে ৭.৫ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ ও নদীর উভয় তীরে ৪৫ একর জমি অধিগ্রহণের সিদ্ধান্ত হয়। এরই মধ্যে ২০২১ সালে রাজাপুর পিসি গার্ডার সেতু শতভাগ নির্মাণ কাজ শেষ হয়েছে, কিন্তু সংযোগ সড়কের ২১ একর জমি অধিগ্রহণ করা গেলেও বাকি ২৪ একর এখনো সম্ভব হয়নি। এতে সেতুর দুপাড়ের ৭.৫ কিলোমিটার সংযোগ সড়ক নির্মাণ একরকম বন্ধই হয়ে গেছে। কাজটা কমপ্লিট হয়ে গেলে কেনাকাটায় ১০০% পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন BMW সহ হাজার হাজার পুরস্কার। যাইতে পারমু রুগিলিয়া, এবার আমরা সহজ হইব, সুবিধা হইব। এখন গৌত বালুবর ওর ওই খরমু খরদাম হইয়া হইয়া তারা দিন কাটার, আমরা এগালাত মানুষ যাতায়াতের লাগে অনেক অসুবিধা চলতেছে। এদিকে সেতুর সংযোগ সড়ক নির্মাণের ২৪ একর জমি ভূমি মন্ত্রণালয়ে অধিগ্রহণ ও টাকা পরিশোধ শেষ হলেই সংযোগ সড়কের হবে বলে জানান সড়ক বিভাগের প্রকৌশলী। আর প্রথম ও দ্বিতীয় ধাপের জমি অধিগ্রহণের টাকা পরিশোধ হবার কথা জানালেন জেলা প্রশাসক। যখনই আমরা টাকা পরিশোধের প্রক্রিয়াটা শুরু করব, সাথে সাথেই আমাদেরকে জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই জমিটা সড়ক বিভাগকে হস্তান্তর করা হবে এবং আমরা ঠিকাদারকে অবশিষ্ট ভূমি বুঝিয়ে সক্ষম হব। প্রথমে এবং দ্বিতীয় পর্যায়ে কিন্তু 90%ই আমরা দিয়ে দিয়েছি, মানে ম্যাক্সিমাম দেওয়া হয়েছে। কিছু তো একটা দুটো তো থাকতেই পারে, যে অনেকগুলো কমপ্লেক্স ইস্যু থাকে, বাট আমরা কিন্তু ফর্মালি আমাদের যারা প্রত্যাশী সংস্থা তাদেরকে কিন্তু আমরা দিয়ে দিয়েছি অ্যাকুইজিশন করে। সড়ক বিভাগের দেয়া তথ্য মতে ৯৯ কোটি ১৭ লাখ টাকা ব্যয়ে কুলাউড়া রাজাপুর পিসি গার্ডার সেতুটি নির্মাণ করা হয়। সময় সংবাদ, মৌলভীবাজার।